ও বাবা, পাতা খাচ্ছে, পেঁপে গাছের পাতা। শোনো, তুমি আজ পেঁপে গাছে উঠলে কি করে? একা একা পেঁপে গাছে উঠে গেছো? ও বাবা, আজ একা একা পেঁপে গাছে উঠেছে গো, আবার পাতা খাচ্ছে। ও শোনা, যদি এরকম ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।